Chainsaw Man আর Fire Punch এর creator Tatsuki Fujimoto is a genius. আর সে তোমার favorite mangaka. ফুজিমোতো শুধু নিজেই আমাদের awesome pieces of fiction আর আর্ট উপহার দিচ্ছেন না, নতুন জেনারেশনকেও ডিরেক্টলি আর ইনডাইরেক্টলি ইন্সপায়ার করছেন। অনেক নিউ জেন মাঙ্গাকা যারা বড় বড় হিটস দিচ্ছে তাদের অনেকেই ফুজিমোতো থেকে ইন্সপায়ার্ড। এছাড়াও ভেটারান মাঙ্গাকারাও তাকে ওপেনলি প্রেজ করছে আর অ্যাপ্রিশিয়েট করছে এবং তাকে ক্রেডিট দিচ্ছে মাঙ্গা জগতে নতুন হাওয়া লাগানোর জন্য। চেইনসো ম্যান আর ফায়ার পাঞ্চের মতো দারুণ সিরিজের মাঝেই সে গুড বাই এরি আর লুক ব্যাকের মতো অসাধারণ ওয়ান শটস রিলিজ করছে, আর তার আন্ডারে কাজ করা অ্যাসিস্ট্যান্টরাও পরে গিয়ে অনেক শাইন করছে। হেলস প্যারাডাইসের ক্রিয়েটর ইউজি কাকুও তার অ্যাসিস্ট্যান্ট ছিল। এছাড়াও অসাম মাঙ্গা আর অনেক পপুলার অ্যানিমে ডান্ডারানের ক্রিয়েটর ইউকিনোবু তাৎসুও তার আন্ডারে কাজ করেছে। এছাড়াও আরেকটি অসম মাঙ্গা আর আপকামিং অ্যানিমে গাচিয়াগোতার ক্রিয়েটরও তার আন্ডারে কাজ করেছে। এছাড়াও স্পাই ফ্যামিলি আর কাইজু নাম্বার 8 এর মতো সিরিজগুলোর ক্রিয়েটররাও তার থেকে কিছুটা ইন্সপায়ার্ড। তাৎসুকি ফুজিমোতোর ইনফ্লুয়েন্স অনেক কিছুতে দেখা যায়, আর ভবিষ্যতে ডেফিনেটলি সে ওয়ান অফ দ্য গ্রেটেস্ট মাঙ্গাকা হওয়ার ক্ষমতা রাখে।